এম সোমদত্ত অ্যান্ড ওয়েলকাম টু সোমস ব্লগ। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, একটু অন্যরকম। এখানে তোমরা যে খাবারগুলো দেখতে পাচ্ছ সেই খাবারগুলো দ্য বং মম থেকে পাঠানো হয়েছে আমাকে। এটা একটা ক্লাউড কিচেন, তো সেখান থেকে আমাকে খাবারগুলো পাঠিয়েছে। তো এখানে দুটো কম্বো রয়েছে। এরা এখানে প্যাকিংগুলো খুব সুন্দর করেছে। কম্বোতে ছিল চিকেন কষা আর বাসন্তী পোলাও, আর তার সাথে ছিল পিকলড স্যালাড। আর এই কম্বোতে ছিল গন্ধরাজ চিকেন। গন্ধরাজ চিকেনটা মানে দারুণ ছিল। আর তার সাথে ছিল পরাঠা আর স্যালাড। আর গন্ধরাজ চিকেন আর এর সাথে স্যালাডও রয়েছে। এটাও একটা কম্বো। হ্যাঁ, সব প্রাইস বলবো আর অফারটাও বলবো যে এখন কি অফার চলছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই খাবারগুলো সব আমি ট্রাই করব আর সব খাবারগুলো রিভিউ দেবো তোমাদেরকে। ফার্স্ট ট্রাই করব পরোটা আর গন্ধরাজ চিকেন। এখানে কিন্তু এই যে গন্ধরাজ লেবুও রয়েছে। পরোটাটা কিন্তু একটু ক্রাঞ্চি, আর আমার ক্রাঞ্চি পরোটা লুচি এসব খেতে ভালো লাগে। তো এটা দিয়ে আর এই গ্রেভিটা দারুণ, মানে যারা গন্ধরাজ ফ্লেভারটা ভালোবাসো তাদের বলবো এই কম্বোটা বেস্ট লাগবে। এটা কিন্তু বেশ সফট, মানে বেশ ভালোই সফট। আর আমি এটা দেখাবো যে এখানে কিন্তু বেশ অয়েলি, মানে গন্ধরাজ চিকেনটা বেশ অয়েলি। যারা মানে অয়েলি খাবার খেতে পছন্দ করো তাদের এটা খুব ভালো লাগবে। এখানে রয়েছে লেবু, আর এটা আমি এর ওপর দিয়ে হালকা করে দিয়ে দিলাম। লেবুর মানে দেওয়ার পরে আরও বেশি আমি লেমন ফ্লেভারটা পাচ্ছি, এখন বেশ ভালো লাগবে খেতে। আমি এখন যে কম্বোটার রিভিউ দেব, তো এখন রয়েছে চিকেন কষা, বাসন্তী পোলাও, আর এটা রয়েছে পিকলড স্যালাড। এই যে চিকেন লেগ পিস। এখানে কিন্তু একটা চিকেন লেগ পিস দিয়েছে, আর এখানে একটা রয়েছে। তো আর গ্রেভিটা দেখো, গ্রেভিটা বেশ ভালো লাগছে দেখতে। এখন খাওয়া যাক, খেয়ে দেখা যাক কেমন। খেয়ে দেখি, স্মেলটা খুব ভালো লাগছে, যেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, মানে চিলি আর লেমন ফ্লেভার। এটা যত সম্ভব ভিনিগার এইসব দিয়ে বানানো, বেশ ভালো লাগছে। যারা ঝাল খেতে ভালোবাসো, টক ঝাল, তাদের এটা ভালো লাগবে। তো এই হলো চিকেন কষা আর বাসন্তী পোলাও। চিকেনের প্রিপারেশনটা আমার দারুণ লেগেছে। এটা চিকেন কষা ছিল। আর যারা মিষ্টি পোলাও খেতে ভালোবাসো তাদের কিন্তু এই পোলাওটা ভালো লাগবে, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি। এই যে স্যালাড একটু, আর এই যে চিকেন আর গ্রেভি পোলাওর সাথে একসাথে খেয়ে দেখা যাক কেমন। ওই ঝাল ঝাল ব্যাপারটা আর গ্রেভি আর মিষ্টি পোলাও আর সব কিছু কিন্তু একসাথে বেশ ভালো লাগছে আমার খেতে। তোমরাও পারো খাবার অর্ডার করতে। তো তোমরা জোম্যাটো, সুইগি এগুলোতে তোমরা খাবার অর্ডার করতে পারবে। আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। আর তোমরা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, এখান থেকেও কিন্তু খাবার তোমরা অর্ডার করতে পারবে। আর কিছু জানার থাকলে তোমরা কিন্তু এই নাম্বারে ফোন করে জেনে নিতে পারো। আমি নাম্বার সব কিছু ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর এদের একটা ফেসবুকে পেজ রয়েছে, দ্য বং মম, তো সেই পেজের লিঙ্কটাও আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চেক করতে পারো। আর এখানে বিভিন্ন ধরনের কম্বো রয়েছে। আর আমি মানে আজকে আমাকে যে কম্বো দুটো পাঠানো হয়েছে তার প্রাইস বলবো। বাসন্তী পোলাও আর চিকেন কষা আর পিকলড স্যালাডের প্রাইস ছিল 360। পরোটা আর গন্ধরাজ চিকেন আর তার সাথে স্যালাড ছিল, এই কম্বোটার প্রাইস 230। তো তোমরা কিন্তু এই প্রাইসের উপর 50% অফ পাবে। তো তাড়াতাড়ি তোমরা অর্ডার করে ফেলো, আর অনেক কমে তোমরা পেয়ে যাবে। আর
অবশ্যই জানাও মানে তোমাদের কেমন লাগলো। তো এখানে প্রচুর বাঙালি খাবারের কম্বো রয়েছে, তোমরা পুজোর সময় অর্ডার করতে পারো। পুজোর সময় এরকম বাঙালিয়ানা মানে বাঙালি খাবার বেশ ভালো লাগবে, আর মানে বাঙালি মানেই খাওয়া দাওয়া, তো তোমরা এখান থেকে অর্ডার করতে পারো। আর এখানকার খাবার বেশ ভালো। গন্ধরাজ চিকেনটা আমার মানে সবথেকে বেস্ট লেগেছে, গন্ধরাজ চিকেনটা। পরোটাটাও আমার ভালো লেগেছে, আর বাসন্তী পোলাও ছিল, আর চিকেন কষার আমার চিকেন কষাটাও বেশ ভালো লেগেছে। পোলাওটা ঠিকঠাক ছিল, একটু মিষ্টি লেগেছে আমার। সবাইকে শুভ শারদিয়া, সবাই খুব ভালোভাবে পুজো কাটিও। চলো বাই, পরে আবার নতুন কোনো ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছে, আর পুজোর ব্লগ তো আসছে। চলো বাই।